ও টুবু বেটা, গুড মর্নিং বাবা। এটা কি হচ্ছে? কেমন? গুড মর্নিং টুবু বেটা, ও টুবু বেটা, গুড মর্নিং বাবা। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। ছুটি বলে তুমি কি শুধু ঘুমু করবে বাবা? হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হয়তো তোমরা অনেকেই গেস করতে পারছো এই ভিডিওটা শ্যুট করেছি সানডেতে, মানে সপ্তাহের বাকি দিনগুলোতে তো আমাদের মর্নিং হয়ে যায় আরো আগে। যাই হোক, টুবু বেটা স্কুল ছুটি পেয়ে ঘুম থেকে আর উঠতেই চাইছে না। তোমরা ভাবছো তো আমাদের বিছানায় এসব বোল বাটি এগুলো কি করছে? আসলে এই বোলটার মধ্যে একটা ডাইনোসর অ্যানিমেলসের খেলনার সেট রয়েছে। গতকাল ওকে এনে দিয়েছিলাম। বাবা কি বুঝছো, আমাদের টুবু বেটার আনন্দের আর সীমা নেই। ওই ডাইনোসরগুলো পেয়ে যে কি খুশি হয়েছে সেটা কি বলবো। সকাল থেকে যা পিট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই আমার বারান্দার অ্যাডেনিয়াম গাছটা দেখো, দেখে আমার এত ভালো লাগছিল। ফুলে ফুলে ভরে গেছে, অনেকগুলো ফুল দিয়েছে জানো। কয়েকদিন ধরে এই বৃষ্টি এই রোদ, এত বিচ্ছিরি ওয়েদার না। আর এই ওয়েদারে দেখবে বড় মানুষ কিংবা বাচ্চা সবারই শরীর খারাপ হয়। এই তো টুবুর আবার শরীর খারাপ হয়েছে, মানে ওই সর্দি হয়েছে। গতকাল থেকে প্রচন্ড কাশছিল, আজকে সকাল থেকে দেখি নাকে জল পড়ছে। ওর সর্দি কাশি হলে প্রথমেই আমি ঘরোয়া টোটকা বা রেমেডি যাই বলো না কেন, এই তুলসী পাতা আর মধুর জুসটা দেই। ও খেতে ভীষণ ভালোবাসে, তাই ওকে খাওয়াতে আমার খুব একটা স্ট্রাগল করতে হয় না। দেখো না পণ্ডিত ছেলের কাণ্ড, নিজেই চামচ কেটে জুসটা খেয়ে নিচ্ছে। মাম্মাম কখন খাইয়ে দেবে, এর থেকে আমিই খেয়ে নিই। আজকাল টুবু শোনা নিজেই সব কাজ করতে পছন্দ করে, তাই নিজেই করার চেষ্টা করে। আমার কি মনে হয় জানো তো, বাচ্চাদের সর্দি কাশি হলে প্রথমে ডাক্তারের কাছে নেওয়া উচিত নয়। তাতে করে ওদের অ্যান্টিবায়োটিক দেয়, এতে করে সাইড এফেক্টও হতে পারে। টোটকা ঘরোয়া রেমেডি দিয়ে কিন্তু আমি ভীষণ উপকৃত হয়েছি। কি করছো? গুড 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 গুড, পড়াশোনা হচ্ছে। জুস খাইয়ে দেওয়ার পর টুবু বেটা দাদানের সাথে পড়াশোনা করতে ব্যস্ত হয়ে পড়েছে। ওদিকে আমরাও ব্রেকফাস্ট সেরে নিয়েছি। প্রথমে হাজবেন্ড আর শ্বশুর বাবাকে দিয়ে দিয়েছিলাম, দেন আমি আর মাও সকালে খাবারটা সেরে নিয়েছি। যখন থেকে এই ডাইনোসরগুলো হাতে পেয়েছে, 1 সেকেন্ডের জন্য হাতছাড়া করতে চাই। ডাইনোসরগুলো আবার 2টো ডিমও পেরেছে। কখন জানি ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে কে জানে। সর্দির মুখ তো খেতে চাইছিল না। ওই সকালবেলায় লাউ ডাল হয়েছিল, সেই লাউ ডাল থেকে একটু লাউ একটু ডাল দিয়ে 2 চামচ ভাত চটকে খাইয়ে দিয়েছিলাম। অন্য খাবার একদমই খেতে চাইছে না। দাদানের কাছে নাতিকে খেলতে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি কিচেনে। গতকাল এই চপারটা কিনে এনেছিলাম। চপারটা এনে আমার বেশ উপকার হয়েছে। তো খুব একটা ব্যবহার করতে পারি না, আর যে কোনো ছুরি দিয়ে মাছ কাটা যায় না। আবার বটিতে মাছ কাটতে গেলে ছাইয়ের প্রয়োজন, সেটা আবার পাই। মাছের মধ্যে কাটা হয়ে গেছে। টুকুর জন্য আজকে করেছি পটল আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। চলো তোমাদের সাথে আজকে লোটে মাছের বাটি পাতুরি শেয়ার করা যাক। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। 1 কিলো মাছের জন্য আমি 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। 5-6টা রসুনের কোয়া থেতো করে নিয়েছি। একটা টমেটো কুচো পরিমাণ এবং স্বাদ অনুযায়ী লঙ্কা আর নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা উপকরণের সাথে মিশিয়ে মেখে নিতে হবে। উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা চাপা দিয়ে মাছটা রান্না করতে হবে। লাউ ডালটা সকালেই করেছি। কাঁকরোল আলু ভাজা হয়েছে, আর হয়েছে লাল শাক, আর ওই তো লোটে মাছের বাটি পাতুরি। কলা পাতা আমরা শহরের মানুষরা সবসময় নাই পেতে পারি, তবে বাটি পাতুরি করে তো পাতুরিটা খাওয়া যেতেই পারে। যারা পাতুরি পাগল আমার মতো, তাদের জন্য এই রেসিপিটা দুর্দান্ত হবে। একবার বাড়িতে তৈরি করে দেখতেই পারো। আশা করি চেটে পুটে সব ভাত খেয়ে নেবে। এদিকে দেখো, রান্না বান্না করার পর যেই রান্নাঘরটা ক্লিন করতে নিয়েছি, আমার ছেলে এসে হাজির।
আমার কাজ নাকি সে করবে। ওই গল্প করতে করতে ওকে ম্যানেজ করছিলাম আর কিচেনটাও ক্লিন করে নিচ্ছিলাম। ছুটে ছুটে যাচ্ছে, আবার ছুটে ছুটে এসে মাম্মামের আদর খাচ্ছে। স্কুলে গেলে এইসব কাজগুলো আমার নিশ্চিন্তে হয়ে যায়, তবে বাড়িতে থাকলে একটু ম্যানেজ করে নিতে হয়। ওরা বসছেই না। আচ্ছা মাকে দাও, ডিম দাও। আচ্ছা মাকে ডিম দাও। আচ্ছা করো। তোমার কটা ডাইনোসর আছে? বাবা কতগুলো ডাইনোসর তোমার। বসছে না? আচ্ছা মা বসিয়ে দিচ্ছে। এই বসো, এই ডাইনোসর তুমি বসো। আচ্ছা রান্না করো, তারপরে আমরা চান করবো। আচ্ছা আচ্ছা দাও, মা বসে আছি, খিদে পেয়েছে। হ্যাঁ উফ, মা কি ভীষণ খিদে পেয়েছে, দাও না একটু খাই। ওকে। ও ওটা কাঁচা? আচ্ছা শিওর তুমি কাকু? আচ্ছা। কিচেনের কাজ শেষ করে আবার মাম্মামকে তার সাথে খেলাধুলো করতে হয়েছে। ভীষণ বায়না করছিল সে মাম্মামের সাথে খেলা করবে। শরীরটাও আবার খুব ভালো না, তাই ভীষণ বায়না করছিল, ঘ্যান ঘ্যান করছিল। একটু খেলাধুলো করে চানটা করিয়ে দিয়েছি। ডাইনোসর নিয়েই সে চান করতে গেছে। আবার ডাইনোসরের পেটের মধ্যে জল ঢুকে গেছে, জল থেকে গেলেও হবে না, আবার জলটাও বার করে দিতে হবে। চান করানোর পর একটু অয়েল ম্যাসাজ করে দিয়েছি, দেন খাওয়াতে নিয়ে এসেছি। কি কোত্থেকে বার করেছো? কি করবে তুমি? ড্রাগন ফ্রুট খাবে? আগে ভাতটা খাও। এই যে মা শিং মাছ রান্না করেছি তোমার জন্য, নিশ্চয়ই দেবো, তোমাকে তো দেবই। ও ড্রাগন ফ্রুট খাবে। এই ড্রাগন ফ্রুটটা বাবা এনেছিল, মানে ওর বাবা নিয়ে এসেছিল। সে খাওয়ার আগেই নাকি ড্রাগন ফ্রুট খাবে। অনেক রকম করে ম্যানেজ করে ড্রাগন ফ্রুটটা হাত থেকে রেখে খাইয়ে দিয়েছিলাম। সে নাকি বড় হয়ে গেছে, টেবিলে খাবে। আর এই তো, এই দেখো আমাদের পাতুরি কমপ্লিট। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভারী সুন্দর হয়েছে পাতুরিটা। যাই হোক, এদিকে দেখো বাপ ছেলের কাণ্ড। নামু দাদান খেতে বসে পড়েছে আর বাপ ছেলে এই করে চলেছে। ওকে আমি ম্যানেজ করে রেখেছিলাম কিছুক্ষণ, মা বাবা খেয়ে নিয়েছে, দেন ওদের কাছে রেখে আমরাও লাঞ্চ করতে বসে পড়েছি। ড্রাগন, কিউই, ব্লুবেরি, অ্যাডোকাবো এগুলো তো আমাদের দেশের ফুড নয়, এগুলো এক্সোটিক ফুড, সবসময় কেনা হয় না। শখ করে নিয়েছিল টুবুর বাবা। কিছুতেই পিছু ছাড়া হচ্ছিল না টুবু। যতক্ষণ অবধি ওকে না দেওয়া হয়েছে বায়না করেই চলেছে। সবার খাওয়া দাওয়ার পর এই ফলগুলো কেটে নিয়েছিলাম। ভীষণ সুন্দর খেতে। অবশ্য আগেও খেয়েছি, টুবু প্রথমবারের জন্যই ট্রাই করেছি। ওর কাছেও হয়তো ভালো লেগেছে খেতে, খেয়ে আবার চাইছিল। আর ড্রাগন ফ্রুটটা খাওয়ার পর নিজের জিভটা বার করে দেখাচ্ছিল। দেখো মা, রেড মানে ওর ঠোঁট জিভ রেড হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিল। এটা সবসময় ফলটা কিন্তু খুশি মনে যে খায় না। দেখলাম ড্রাগন ফ্রুটটা ওই যেহেতু ঠোঁটটা লাল হয়ে গেছিল, তাই ওটা চেয়ে খেয়েছে। মাম্মামের কাছ থেকেও ভাগ চান করে জামা কাপড়গুলো কেচেছিলাম, তবে মেলার সুযোগ পাইনি। খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। টুবুসোনা বেশ 2-3 ঘন্টা ঘুমিয়েছে, আমিও অবশ্য কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। ও ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ। আমি যেই সন্ধে দিতে উপরে এসেছি, সেও গুটি গুটি পায়ে হাজির। সন্ধে দিয়ে নিচে নেমে এসেছি। আজকে সকলের জন্য এই ইনস্ট্যান্ট পপকর্নটা করে নিচ্ছি। এটা বাটার ফ্লেভার, মানে বাটার দেয়া। সবকিছু রেডিই থাকে। প্রেসার কুকারটা বসানোর আগে একটু গরম করে নিতে হবে, দেন সব ভুট্টাগুলো দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা উপরে এভাবে রেখে গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে দিতে হবে। জাস্ট 3-4 মিনিটের মধ্যেই কিন্তু সব পপকর্নগুলো ফেটে গেছে, মানে একদম রেডি আমাদের পপকর্ন। খেয়ে দেখো, খেয়ে বলো কেমন খেতে, কেমন? হেভি টেস্টি। ছেলের কাছে তো পপকর্ন ফ্রাই হেভি টেস্টি লেগেছে, ছেলের বাবার কাছে আরো বেশি। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে সন্ধেবেলা পপকর্ন তার সাথে লিকার চা, জাস্ট জমে গেছিল আমাদের সন্ধ্যের টিফিন। যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত কারা দেখেছো। তোমাদের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তাহলে চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন।